এইমাত্র এই গাছ থেকে আম পেড়ে নিয়ে আসলাম। আমাদের এই গাছের আমগুলো অনেক বড় বড় আর অনেক মিষ্টি। আর এই গাছের আমে যে এত কষ, কে বলবে যে এই গাছের আমের এত কষ? দেখেন কেমন কষ, অনেক কষ। এই দেখেন, আরেকটা ভেঙে দেখাই। এক হাত দিয়ে ভাঙতে পারছি না, তীর ছুটে পড়ে কষ, প্রচুর কষ। আর আমার এই খরগোশ বাচ্চা শুধু আম খেতে চায়, সারাক্ষণ আম খাবে আর আম খাবে। আম পাড়ার বাসনা পেলেই ও দৌড়ে চলে আসে। এটা গাছ পাকা আম।